হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভেবেছিলাম আজকে সকালে আমরা ঘুরতে যাব। তো আজকে লোকনাথ পূজা, তো সেই জন্য ভাবলাম যে লোকনাথ মন্দিরে যাব। সবাই মিলে প্ল্যান করেছিলাম, কিন্তু যাওয়া হলো না, ক্যান্সেল হয়ে গেছে। তো তাই ভাবছি যে এখন আমরা সবাই মিলে যাব, আমার মামি, শাশুড়ি মা, মানে সবাই, আমার ননদ, তিন ননদ। আমি দেখো বুঝতেই পারছি না, ডিসাইড করতে পারছি না যে কোন শাড়িটা পরবো আর কোন শাড়িটা পরবো না। তো দেখো এই শাড়িটাও ভালো, এই শাড়িটা আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছে আশীর্বাদের সময়। এটা একদিনও আমি পরিনি, একদিন হয়তো পরেছিলাম মার ওখানে, তাও কিছুক্ষণের জন্য, তারপর আর পরা হয়নি। আঁচলের দিকটা দেখতে পাচ্ছ, তবলা ডুগি তানপুরার কাজ করা। আর বডিতে পিঙ্ক কালার, মানে পিচ কালার, এটা সরি আমার বলতে ভুল হয়ে গেছে। তো একটু বডিতে একটু হালকা কাজ করা আছে, ভাবছি এটা পরবো। তো ভাবছি, এখনও বুঝতে পারছি না কোনটা পরবো। চারটার মধ্যে কোনটা পরি এখনও ডিসাইড করতে পারছি না। তোমরা কমেন্টে জানাবে যে কোনটা পরলে ভালো হতো। দেখো আমি রেডি হয়ে চলে আসছি, তো আমার ননদও চলে আসছে। আর আমার দেখো ফাইনাল লুক, এই শাড়িটাই পরলাম। এই শাড়িটা পরা যেহেতু হচ্ছে না, তাহলে আজকে পরে নিই ভাবলাম। দেখো আমার ননদ হাই বলছে পেছন থেকে। তো চলে আসছে, ও রেডি, আমরা সবাই রেডি। হ্যাঁ, আমার শাশুড়ি মা রেডি হয়নি, আর কাকিমুনি রেডি হয়নি এখনও। তো ওরা দুজন, মানে মা রেডি হয়ে গেলে সবাই রেডি, মানে ও আরও যে আছে আমার ননদরা, ওরাও রেডি, মামি শাশুড়ি রেডি হয়ে গেছে। ছোটো কাকিমুনি রেডি হবে আর মা রেডি হচ্ছে। তারপরে আমরা বেরিয়ে যাব। দেখো সাদা কালারের পরেছে জামা, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। তো চলো আমরা এখন নিচে যাব, দেখি কার কে রেডি হয়েছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন টোটোতে উঠে গেছি। মামিরা এখন আমাদের জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি পৌঁছাতে হবে, নাহলে লেট হয়ে যাবে। তো চলো আমার সাথে থেকো তোমরা। মন্দিরে একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ বাবা শ্রী বাবা লোকনাথ ধাম লেখা আছে। তো আমরা এখন যাচ্ছি প্রসাদ নিব। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় প্রসাদের জন্য, দুদিকে লাইনে দাঁড়িয়ে আছে মানুষজন, আমরাও লাইনে দাঁড়াতেই যাচ্ছি। তো দেখি কখন পৌঁছাতে পারি সামনে, মানে প্রসাদের জন্য। তো লাইনে দাঁড়াই, চলো।
তো আমরা বাড়িতে চলে আসছি, আজকে খুব মজা করেছি। আর হলো আর লাস্টের দিকে ভিডিও করতে পারলাম না, আমাদের বাড়িতে সবাই আসছিলো, তো সবাই অনেক মিলে গল্প করলাম, গল্প করতে করতে ভিডিও মাথা থেকে বেরিয়ে গেছে ভিডিওর কথা। তো এখন আমি মানে শেষ করতে আসলাম, এখানে আজকে শেষ হবে। তোমাদের এও বলছি আজকে এত মজা করেছি, বিশ্বাস করবে না, খিচুড়ি প্রসাদের জন্য আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, বৃষ্টি এত পড়ছে, বৃষ্টি খুব পড়েছে, কিন্তু আমরা ভিজে গেছি, কিন্তু লাইন থেকে বের হয়নি। খিচুড়ি প্রসাদ নিয়েছি, তারপর লাইন থেকে বেরোছি। একটু একটু এখনও চুল ভেজা আছে, অলমোস্ট শুকিয়ে গেছে, তো শুকিয়ে যাবে, কোনো প্রবলেম না। আর তোমরা জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের জন্য টাটা অ্যান্ড বাই বাই, গুড নাইট।